পুরনো বাইক চলে এসেছে সিডি ডন, তার আমরা নতুন করে আবার ইঞ্জিন শুরু করব। ইঞ্জিনটি একদম খারাপ হয়ে গেছে, নতুন ইঞ্জিন হবে। এই যে আমাদের অ্যাসিস্ট্যান্ট আছে মিস্টার ফেলু কুমার। এই যে সিডি ডন, এই যে এরপরে সিটটা খোলা হবে। এই যে চেন কভার আছে, চাকা আছে, এই যে মার্গাটা আছে কিন্তু ফুটো হয়ে গেছে। এই যে সিডি ডনের লাইট, আমাদের অতীতের বেস্ট বাইক।